এখন এই যে 5টা মাল দেখতেছেন এটা বানানো, এটা কিন্তু বরিশাল আমার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একটা ভাই ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে অর্ডার দিছিল, তার এখন এই যে 5টা মাল, এই 5টা মালই যাবে বরিশাল সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এখন পাঠাবো প্যাকিং করে সুন্দর করে। আপনারা দেখতে থাকেন। আর আপনাদের যদি কোনো জিনিস দরকার পড়ে ঠিক কমেন্ট করবেন, কমেন্টে অর্ডার দিবেন, আপনাদেরও ঠিক এইভাবেই জিনিসপাতি বানাই পাঠাই দেবো। আপনারা দেখেন কিভাবে প্যাকিং করে মাল পাঠাই। এখন আপনারা এটা দেখাবো কি পরিমাণে এটা ধার হয়েছে। দেখেন এটা কাগজ ইজিলি ভাবে কিভাবে কাটতেছে, দেখছেন কি পরিমাণ ধার হয়েছে, এটা দেখেন ব্লেডের মতো ধার। এটা হচ্ছে কারেন্ট লাইনে গাছ কাটার সেই লাগানো, দেখেন এটা কি পরিমাণ ধার। এই সবগুলো জিনিসে এরকম ধার, সবগুলো জিনিসে এরকম কাগজ কাটবে, যেটা দেখেন সেটাই। দেখছেন কত পরিমাণ ধার হয়েছে, স্প্রিং এর খাঁটি স্প্রিং দিয়ে বানানো। এইটাই দিয়েও দেখেন ইজিলি ভাবে কাটে যাচ্ছে কাগজ, দেখছেন কি পরিমাণ ধার হয়েছে এইটাই।